কন্টিনিউয়াসলি ল্যান্ডস্লাইড ওর তিনটা গাড়ির মধ্যে একটা গাড়ি পিছে আটকে যাওয়া এটা সময় এটা রাস্তা দাওয়া অ্যাভয়েড করবা। আগে সোনাপুর মন্দিরের সামনে আজকে রাত্রে পর্যন্ত কাটাই নিতে পারবো, কোনো প্রবলেম নাই, করতে লাগবে। ঢুকে গেছিলাম কিন্তু আমি, তুমি কিন্তু যেটা আমরা মেঘালয়া দেড় বেলা বৃষ্টি আর 2-3 দিন দিয়ে সোনাপুরও কন্টিনিউয়াসলি ল্যান্ডস্লাইড ওর যাই না যাইতে পারবো কি না, বহুত জন্য যেটাম আমরা দেখি কি হয়। মোটামুটি এখন ওয়েদার বালা, আমরা এই গেছি রৌনগরের সামনে। হ্যালো গাইস, আমরা এখন রওনা দিলাম মেঘালয়ের দিকে। এখন আমরা রৌনগরের সামনে আইছি, তাই না লোয়াত অবস্থা খুবই বাজে রাস্তার, যতটুকু আমরা ওখান পর্যন্ত শুনতে পারছি, কিন্তু অ্যাডভেঞ্চার মাস্ট। বাবা কইছে ফুর্তি মাস্ট ফুর্তি জোন। রৌনগর সামনে দাঁড়ানি, রৌন এখন আইসে না, এটা যে করতাম প্ল্যান আছে 6টার সময় যাওয়ার, তখন বাজের কয়টা 8:52। এই লো অবস্থা, আমরা তারা ইউনিফর্ম যাওয়ার লিগা আমরা রেনকোট লাগাইলি সেম হইব, আমরা আজকে রওনা দিলাম এখন মেঘালয় যেতাম আমরা। এখন তো রাস্তা তো শুনলাম বহুত বাজে অবস্থা রাস্তার, তখন তো এখানে তো 10 ফুরিয়া পাওয়া, দেখা যাক কিতা হয়, আমরা যাই। এজ ইউজুয়াল আমরা পারতো সারতি দাস এখনো লেট, সব কোনো পাত্তা নাই, 9টা বাজে আসছে। এই আমরা এই হোক বৃষ্টি তো বেদালাদের, কিন্তু আমরা তেও আগে যেইরাম একটু আগে একটা কিতা কয় পোস্ট দেখছি, যার মধ্যে দেখাই যে অন্য ল্যান্ডস্লাইড হয়ে রাস্তা বন্ধ, কিন্তু আমরা তো মানতাম না, আমরা তো যাইব জানি ভাই। হ্যাঁ ভাই, ভাই তোমায় কও ভাই, ভাই তুমি আমরা যেতেই লাগবো, আমরা যেতে লাগবোই, আমরা অ্যাডভেঞ্চার মাস্ট, বাবা কইছে অ্যাডভেঞ্চার মাস্ট, আমরা যেতে লাগবোই, মানে আর লাগবে অ্যাডভেঞ্চার মাস্ট। আমরা ওখানে থামছি মাকালিতে আপনারা সবে চিনরাও, মেঘালয় যাওয়ার সাইডে পড়ে মাকালি, আমরা এসি সবে কেউ কেউ বাদ কার, কেউ রুটি কার। এখন শুনলাম যে রাস্তা ক্লিয়ার হওয়া শুরু হয়েছে, যাই 2 ঘন্টা তো লাগবো সোনাপুর যাইতে তো কিতা কয় ক্লিয়ার হয়ে যাওয়ার কথা পুরা, দেখি কিতা হয়। আমরা দিলেছি রানা মাকালির থেকে, তখন আমরা যেরাম টুয়ার্ডস সোনাপুর, তখন মোটামুটি বৃষ্টি কম আছে, আর সামনে এটা ভিউ যেটা এটা খুবই সুন্দর ভিউ। ও দেখুন খুব সুন্দর ভিউ, মানে একটু আগে মেঘ আসিল, এখন মেঘটা হয়ে গেছে আমি জানি না। এখন ভিউটা দেখতে পারবা, ট্রাক কিন্তু খুব জাম, কিন্তু মানে এটা আমরা ভাবিলাইন করতে হয়, এটা কালাইন থেকে ট্রাকর লাইন আমরা ওখান মতো পাইয়াছিলাম, তখন আমরা এই গেছি পাবো এই রাতাচড়া পর্যন্ত, তেও ট্রাকর লাইন আছে, তখন যাই না। আমার তো লাগে সোনাপুর পর্যন্ত থাকবো ট্রাকর লাইন, খালি আমরা মতন ছোটো ছোটো গাড়িটা পাস দিলেও হয়েছে নানি ভাই। ভাই কোনো রকম খালি সোনাপুর এনজয় হইতে লাগে। খালি দেখুন আপনারা ট্রাকর লাইন দেখুন, ওই সাইড দিয়ে শুরু হয়েছে, এই সাইড দিয়ে তো ফুড়াও, আর রাস্তার সাইডে ছোট ছোট ঝর্ণা, এটাই তো সৌন্দর্য মেঘালয়ের। রাস্তাটা দেখুন কিটা ওয়েদার, পুরা চিল্ড ওয়েদার। কথাটা এখন এরকম যে আমরা রাস্তার দাঁড়াইছি, আমরা 3টা গাড়ি, তো 3টা গাড়ির মধ্যে একটা গাড়ি পিছে আটকে না বোয়াত, মানে আইতে লেট ওর,
তখন সবে সামনে ফটো উঠরা। আমরা কিন্তু ওখানে রাতাছড়া, কিন্তু ওয়েদারটা জাস্ট দেখুন, ভিউ দেখুন, কিন্তু চেরাপুঞ্জি যাইতেও লাগতো না, মানে অত সুন্দর ভিউ, অত সুন্দর ভিউ কিতা কইতাম। সব দিকে একদম মেঘ পুরা একদম লগে লগে চলে, আমরা একদম লগে লগে চলে। আমার ট্রাকর লাইন শুরু হয়েছে মনে হয়। হ্যালো, মাগাজ ভাত খাইছি। ওয়েদারটা সিজন গাড়ি গেছে আবার মায়া মন করে আমি ওয়েদার ওখানে আগের থেকে বেটার। ওর আমরা যত সামনে যাইলাম সোনাপুরের, অত ওয়েদার মানে পুরা পরিষ্কার হইয়া যায়। দেখা ওদিকে রোদ উঠার চান্স আছে, ওদিকে দেখি কিতা হয়। আমরা তো চাই রাস্তা খোলা থাকতো আর ওয়েদারও পুরা ক্লিয়ার হয়ে যেত। দেখুন বন্ধুরা, দেখুন রাস্তার কন্ডিশন। ইটা সময় এটা রাস্তা দাওয়া অ্যাভয়েড করবা, খুবই বাজে অবস্থা। কিন্তু আমরা আপনারা অ্যাভয়েড করবা। আমরা একটু মানে অ্যাডভেঞ্চার ভালো পাই না না তো তাহলে কইলাম যে এমনি ওয়েদারটা খুবই ভালো। সোনাপুর মন্দিরের সামনেই কেউ কেউ ফোর্ট যে ওখানে খুলছে না, ওই যে দেখো 10 যেটা পড়ছে, আর কেউ কেউ ফোর্ট যে খুলি যাইব, যাই গিয়া দেখি কিতা হয়। আমরা আই গেছি সোনাপুর মন্দিরও, দেখরা সোনাপুর মন্দির আই গেছি সোনাপুর মন্দিরের সামনে। সোনাপুর মন্দিরও যাইলাম, ওদের রাস্তার অবস্থা খুবই বাজে। রাস্তার অবস্থা আয়রন না, পুরো রাস্তার কালা। লোকে আপনার ভিউও দেখাই। ট্রাকের বেতালা জাম হয়ে গেছে, বুঝছেন নি? জল। হ্যালো গাইস, আমরা সব যাইলাম সোনাপুর মন্দিরও। এগুলো সেই ঐতিহাসিক সোনাপুর মন্দির। আমি প্রণাম করিলাই, এরপরে মিলে আপনার লগে সোনাপুর মন্দির দিয়ে বার হয়ে গেছি। এখন আমরা যাইলাম টানেলের সামনে, দেখি কিতা পাই। এখন আই গেছি আমরা টানেলের সামনে, পুরা জাম সব দিকে। তখন আমরা আটিয়ে যাইমু সব টানেলের সামনে গিয়ে দেখি অবস্থা কিতা। যাইতে পারমু কি যাইতে পারতাম না দেখিলাই। দেখো বহুত হাজার হাজার গাড়ি বহুত আগের থেকে, বা বুঝলানি রাতাছড়ার থেকে গাড়ির জাম লাগিয়া বোয়ার। আপনারা কদিন থেকে পাশা? 2 দিন। হ্যাঁ 2 দিন খুলবো নি আজকে, কিতা লাগে? অনকা সাবা করতেছে, সাবা করতে বেলা যে খোলা হবে। আচ্ছা ঠিক আছে, 5 ঘন্টা দেখরা সিচুয়েশন। কেউ কর খুলবো, কেউ কর খুলতো না, কিন্তু আমরা তো চাই খুলতো না নি ভাই। আমরা তো চাই খুলতো। আমরা ওই আজকে 5 ঘন্টা লেট হলেও কোনো প্রবলেম নাই। আমরা তো আজকে এমনিও আমরা দিন পুরা নষ্ট। আজকে ইয়া হয় আমরা টেন্ট পিচ করে লিমু, ইয়া নর্মাল কোনো একটা রিসর্টে থাকি লিমু। আমরা রিসর্টে থাকি। আর কালকে এমনিও আজকে আমরা যে রিসর্টে থাকতে আসলাম এটা রুম अवेलेबल না আমার। একদিন আমরা একটু বেশি ঘুরে লিমু। একটু বেশি ঘুরে লিমু, কি দাইব? এটাই তো অ্যাডভেঞ্চার না হইলা মজা কই। আপনারা সবাই আমি এটাই রিকমেন্ড করবো যে এটা সময় আইবা না এটা রাস্তা, কিন্তু আমরা আইরাম সেটা কিন্তু আমরা অ্যাডভেঞ্চার পছন্দ করি। তো আপনারা যদি ফ্যামিলি নিয়ে আইন বা কোনো মেলুক লেডিস থাকে আপনার লগে আইবা না, অ্যাভয়েড করবা এখন এই টাইমে আওয়ার। আর নাইলে একটু আপডেটেড থাকবা কিতা কয় অনলাইন, দেখবা সবে সেলফি উঠে পিছে, আমি উঠি যাই। আমরা খাওয়া লই আইছি, আমরা মোটামুটি খানিও লই আইছি। আমরা
আজকে রাত্রে পর্যন্ত কাটাই নিতে পারবো, কোনো প্রবলেম নাই। দেখতে পারবো কত সুন্দর ভিউ, জল পড়ের সিচুয়েশন আপনারা দেখরা যে আমরা কিলা যাইরাম এখন অবস্থা খুবই বাজে। তে যাই পিছলাও আছে খুব বেশি, দেখি কিতা হয় কিতা না, রাস্তা দিয়া যাই দেখি। ডিপ আছে কিন্তু না না ডিপ আছে ইনো কিতা কয় গাতা আছে, বুঝিয়া বুঝিয়া পা রাখিও। তুমি ধাক্কা মারিও না আমারে, বেদালা অ্যাডভেঞ্চার হয়। আখতানি পিছলা খাইয়া পড়লে তো ভাই ইনো হাইওয়ে সাপোর্ট চেঞ্জ করতে লাগে, ঢুকে গেছিলাম কিন্তু আমি। ওই তুমি কিন্তু ধাক্কা দিলাই আমারে। সামনে পুরা ঠিক আছে, সামনে পুরা ঠিক আছে। আপনারা দেখুন রাস্তার সিচুয়েশনটা দেখুন খালি। কিতা যে উইমু মানে কিতা যে উইব, যাইতে পারবো কি যাইতে পারতাম না কেউ জানে না। অবস্থা দেখুন রাস্তার। ভাই আমি তো ঢুকিয়ে দিলাম, ভাই আমি ঢুকিয়ে দিলাম, আমি কতটুকু ঢুকছি আপনারা একবার দেখুন। আমি ওখানে একটু মোবাইলটা একটু বন্ধ করলাম, সামনে গিয়ে আপনারা দেখাইলাম। টানেল বেশি দূর না, সামনেও আমি পুরা সামনে গিয়ে আপনারা দেখাইলাম অবস্থা কিতা। তে হইল যে কিতা কয় হাই তো গেছি টানেলের সামনে। টানেল মোটামুটি দুনো সাইড থেকে কাম চলে, 5 ঘন্টার ভিতরে খুলি। মানে টানেল তো মোটামুটি পুরো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে ছোটো গাড়ি আইতে পারতো না, স্কিড খাইব। তো এই রাস্তা ঠিক করতে হইব কিতা কয় ওই জেসিবির, নাইলে আওয়া খুব কষ্ট হইব। ওদিকে কিলা জল, আর আমি আপনারা দেখাই আমার জুতাটা রাখি দেই। আমার জুতাটা ধর কিতা খাটা ওটা ঢুকবো রে ভাই। পাট ফুট অতটুকু গোটা হইতো না, ঢুকিয়ে দিবে এর মধ্যে। একটা আমার জুতাটা ধরবাই নি। ও দেখুন কিলা জল, আর জল বালাও, আর টানালো দুনো সাইড দিয়ে কাম টানালো। ওদিকেও জেসিবি আই গেছে, ওই সাইড ওই সাইড পড়া ক্লিয়ার করে জেসিবি কতটুকু আই গেছে, এই সাইড ক্লিয়ার করা চলে। কিন্তু এটা কথা আছে, কথাটা কি তাকো চাইন, কথাটা কি তাকো চাইন। টেম্পো হারাম দাদা, কথাটা হইলো 5 ঘন্টার ভিতরে রাস্তা ক্লিয়ার হইব। আমরা 4 ঘন্টা থেকে আমরা যেটা খানি লই আইছিলাম, খানি শেষ হয়ে গেছে ভাই, বহুত অসুবিধা ওর। আমরা এখানে আশেপাশে কোনো দোকান পাইয়ান না, কিচ্ছু পাইয়ান না, আমরা কেমনে সার্ভাইভ করতাম, কিচ্ছু পাইয়ান না। তো ইউটিউবে যাইব। ও ভাই এটা আগে কইতে আসছে। আচ্ছা বিপ করে দিম, আচ্ছা বিপ করে দিই। দেখুন অবস্থা। কিন্তু এই রাস্তাও কিন্তু ক্লিয়ার করতে হইব জেসিবি। ভাই এটা ক্লিয়ার না করলে এখানে আমরা নাইলে গাড়ি আইতে পারতো, গাড়ি যেতে পারতো। জেসিবি শিওর ক্লিয়ার করবো। দেখুন জেসিবি, আর কিন্তু কিলা জল, আর ওটা দেখুন বহুত দেখাই লিছি আপনার। ওখানে একটু আমিও দেখলে মন খুলিয়া। মনটি কিছু কইতে চাস না? কিছু করতে কিচ্ছু কো ওলা তুই, মানে ওলা তোর জীবনে আলে আর এলা সিন দেখছত নি? না, ফার্স্ট টাইম। ফার্স্ট টাইম? আমি আরও দেখছি আগেও, এই জায়গা তো আমি দেখছি আগেও। হাফলং যাওয়ার সময় দেখছি বাই রোড, তখন রাস্তাও তা কিছু আসেনি। দেখি অঙ্কিতা হয়
যেলা অবস্থা একটু আগে দেখলা ভিডিও লাগে তো প্লেন ড্রপ করতে হইব। প্লেন ড্রপ মানে মেঘালয় যাইতাম না, কিন্তু অন্য কোনো দিকে তো যাইব, যেহেতু কর্তিকা তো বার হয়ে গেছে। তখন দেখি কিতা হয়, বেদলা অবস্থা হয়। দেখুন অবস্থা দেখুন, পাঁচলা গাড়িয়া গাড়িয়া যাচ্ছে বর্তমান। যাই হোক, ওখানে আমরা রানা দিলাম সোনাপুর থেকে, যাই না কই যাই মুখে এটা অধিক তো বন্ধ। দেখি কিতা হয়, যেটা ওইটা তো আপনারা জানবা, কিতা প্লেন কিতা চেঞ্জ যায় কিতা না। মিরর খুল আমরা 2-3 বার উমকিয়াম থেকে সোনাপুর রোটেশন মারি দিয়েছি, কিন্তু কোনো লাভ হল না। ওখানে আমরা যেরাম গিয়ে ডিরেক্ট শিলচার গিয়ে আজকে আমরা থাকবো। যদি রাত্রে খুলে নিউজ পাই সোনাপুর খুলছে, রাত্রে রাত্রে রানা দিলেই মুখ, আর যদি খুলে না আমরা কালকে শিলচার থেকে অন্য কোনো দিকে যাইব, অন্য কোনো স্টেটে যাইব আমরা নানি, স্টেটে যাইব আমরা নানি। সামনে আমরা আরো 2টা গাড়ি যার